ফলের দোকান, বিখ্যাত ফলের দোকান। হ্যাঁ, 400 টাকা কেজি, 500 টাকা। এত ভালো কাস্টমারের কাছে না বেশি। হ্যাঁ ভাই, ভাই ভাই তাকান ভাই, ফলের দাম দাম শুনে। হ্যাঁ, কন পাবেন কন ভাই? সুন্দর ভাই। আঙুর কত করে কেজি বেচতেছেন ভাই? ভাই আঙুর কত করে কেজি বেচতেছেন? সাদুল ভাই, ওই সাদুল ভাই, কত না করি তো হবে না, কলম কত করে বেচতেছেন?